হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুমড়ো আলুর তরকারি, যেটা বাঙালির খুবই পছন্দের একটা তরকারি। তার জন্য প্রথমে প্রেসার কুকারে ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম, এবং তারপর আপনারা দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে কেটে রাখা আলু এর মধ্যে অ্যাড করলাম। এরপর আমরা এর মধ্যে 1 টিস্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করলাম। তারপর বাকি যে সমস্ত মশলা লাগে সেগুলো অ্যাড করলাম। 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। এরপর মিশ্রণটাতে আমরা 1 টেবিল স্পুন নুন আর এরপর আমরা জল অ্যাড করব। জলটা আপনি আপনার পরিমাণ মতো মেপে দেখে নেবেন। এখানে আমি 1 গ্লাস জল অ্যাড করেছি, যাতে কুমড়ো আর আলুটা ভালোভাবে জলের মধ্যে নিমজ্জিত থাকে, না হলে প্রেসার কুকারে ধরে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যতটা পরিমাণ কুমড়ো আর আলু আছে ততটা পরিমাণ জলই আমি প্রেসার কুকারে দিয়েছি। এরপর ঢাকনা লাগিয়ে আমি হাই ফ্লেমে এটাকে গ্যাসে চাপিয়ে দিলাম, এবং আমি 2টো সিটি দেবো এই মিক্সচারটাতে, যাতে কুমড়ো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। তো দিস ইজ মাই সেকেন্ড ভিডিও অন দিস চ্যানেল, সো গাইজ প্লিজ সাপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন 2টো সিটি পড়ে গেছে। 2টো সিটি ভালোভাবে পড়ে যাওয়ার পর এই মিশ্রণটিকে নামিয়ে দিয়ে আমি একটি অন্য পাত্র গ্যাস চাপালাম। তাতে 1 টেবিল স্পুন সরিষার তেল অ্যাড করব। তারপর 2টি শুকনো লঙ্কা ছিঁড়ে আমি এই তেলের মধ্যে অ্যাড করব, তেলটি গরম হয়ে গেলে। আর 1 টিস্পুনের মতো 5 ফোড়ন অ্যাড করব। এই 5 ফোড়নটা খুব ভালো একটা ফ্লেভার অ্যাড করবে রান্নাটিতে। আপনারা চাইলে এই সময় হিং পাউডারও অ্যাড করতে পারেন, বাট ওটা এখন আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সো আমি করিনি। এটি ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমরা কুমড়ো আলুর যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা ঢেলে দেব। এই মিক্সচারটা ঢালার সময় খুবই কেয়ারফুল থাকবেন, কারণ এটি তেলেতে দেওয়ার ফলে খুবই ফুটে ওঠে, তো একটু দূর থেকেই অ্যাড করার চেষ্টা করবেন। ভালোভাবে সমস্ত আলু কুমড়ো আমি এটার মধ্যে ঢেলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছুটা পরিমাণ জল আছে। এই জলটাকে মারার জন্যই আমরা এই মিক্সচারটাকে ভালোভাবে ফুটতে দেবো এখন 5 থেকে 10 মিনিটের জন্য। 5 থেকে 10 মিনিট ফুটে গেলে জলটা কমে যাবে। এরপর এর মধ্যে আমরা 1 টেবিল স্পুন চিনি অ্যাড করলাম, একটা মিষ্টি ফ্লেভার আনার জন্য। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো চিনি পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এটাকে একবার ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম, এবং 5 থেকে 10 মিনিট এটাকে ফোটার জন্য ছেড়ে দিলাম। 5 থেকে 10 মিনিট হয়ে যাওয়ার পর আর একবার নেড়ে ছেড়ে দিতে হবে। এটা ভালোভাবে ফুটে আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে জলটা অনেকটা কমে গেছে এবং তরকারিটা অনেক মাখা মাখা হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভার, অ্যান্ড ইট ইজ রেডি টু সার্ভ। আপনারা চাইলে এটা রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে সার্ভ করে খেতে পারবেন।